কি ব্যাপার এখনো আসতেছে না? ওর আসতে, হ্যাঁ আমি বুঝতে পারছি আর চিনতেও পারছি তুমি আমার সেই স্পেশাল ব্যক্তিটা যেখানে কিউটনেস অনেক সুন্দর এবং আমার সেই একান্তই কাছের ব্যক্তিটা মিতু। থাক তুই তোর মিতুকে নিয়ে, তুই মিতুকে মিতু বলছিস, তুই আমাকে কেন ডাকছিস? তুই নিতুর সাথেই যা, তুই আমাকে ডেকে আজকে তুই নিতুর সাথে যা, তুই নিতুর সাথেই থাক। এখনো তুই পরিবর্তন হইলি না, সেই স্কুল লাইফের জীবনের মতো রয়ে গেলি যে আগে হুট করে রাগ করে বসতি। তোর মনে আছে আমি যে একদিন সাথীর পাশে বসছিলাম, তুই কি করছিলি? আমার সাথে 2 দিন কথা বলিসনি। তুই কি কম করছিস? আমি ইমনের সাথে 2 দিন খালি বসছি দেখে বেঞ্চের মধ্যে তুই আমাকে এক চিঠির মধ্যে বেস্ট ফ্রেন্ড লিখে এত বড় একটা ক্রস দিয়ে তারপর হচ্ছে তুই আমাকে পাঠিয়ে দিছিলি। তোর মনে নাই কম চালাইছিস আমাকে? আচ্ছা বাবা বুঝোস না কেন? আমি তোর সাথে কি মজা করতেছি না? এখন এরকম করলে হইব? স্যার জি মানি ব্যাগটি রেখে যাচ্ছেন। থ্যাংক ইউ সো মাচ ভাইয়া, অনেক বড় উপকার করলেন। আবার আসবেন। ওকে ঠিক আছে ভাইয়া, থ্যাংক ইউ। আচ্ছা মাসুম শোনো, ভালো লাগে না কানাডা তোকে রেখে একটু থাকতে পারলাম না, দেখিস না চলে আসছে। চাপা বা আমার জন্য নাকি চলে আসছে। আচ্ছা দাঁড়া, খাবার অর্ডার এক্সকিউজ মি। হ্যাঁ। ঠিক আছে থ্যাংক ইউ। আমি আবার আমার পছন্দের খাবার না হলে কিন্তু আমি খাবো না। আচ্ছা কর, শোন তোর পছন্দের খাবার যেটা বেটার হয় তুই পছন্দ কর। আচ্ছা ঠিক আছে। আচ্ছা চল, আজকে অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে ভাই, পেট পুরা একদম ফুল। আমরা আজকে উঠি, আবারও কিন্তু আমরা এই রেস্টুরেন্টেই আসবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে চল, আরেকদিন খাবো না। হ্যাঁ এই রেস্টুরেন্টেই আসবো। কি ব্যাপার এখনো আসতে বললো? কি ব্যাপার ও আসতেছে না? আচ্ছা একটা ফোন দে তো। এই কই রে তুই? আরে তোর বাসার নিচে দাঁড়ায় আছে, আর নাম তো তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে আস, ওয়েট করছি। ওকে হ্যালো সিজান, আপনার কথা অনেক শুনছি আমি আপুর মুখে। আরে তুই চলে গেলি না ইন্ডিয়াতে, তারপর ও কানাডায় চলে গেছিল। আমি তো বলছি মিট করাই দিব একসাথে, কিন্তু এই পর্যন্ত মিটই করানো হয় নাই। ও চলে গেছে কানাডা, তুই চলে গেছিস ইন্ডিয়া, আর আমি হচ্ছে বাংলাদেশে এমনি বসে। হ্যাঁ ও বললো তুমি বাইরে চলে গেছো এই জন্য আর হয় না, আর তুমি আসছো এই জন্য ভাবলাম যে আজকে সারাদিন শপিং করবো, ঘুরবো ফিরবো। ভাই আজকে কিন্তু ট্রিটটা আমি দিচ্ছি, ঠিক আছে? আজকে অনেক এনজয় হবে, মজা করব, কিন্তু ট্রিট কিন্তু আমি দিব। আরে না না, তুমি হচ্ছে আমার ফ্রেন্ডের ছোট ভাই। একদমই না, দিস ইজ দ্য ফার্স্ট টাইম উই মিট টুগেদার, সো আজকে ট্রিট আমি দিব। আচ্ছা দেখা যাবে, চলো তো। আচ্ছা চলো আসার আমরা যাই। চলো ওঠো। আসেন। আচ্ছা উঠো। কি ব্যাপার আজকে খাবার কেমন ছিল? আজকের খাবারটা কিন্তু অনেক ভালো ছিল, অনেক মজা ছিল, খুব ডেলিশিয়াস ছিল। তাই তোমাকে তো 2 দিন খাওয়ার কথা ছিল, আর কি খাওয়াতে হবে? আমি এখানে প্রতিদিন আসতে চাই, এত মজার মজার ফুড খেতে চাই। দাঁড়াও তোমাকে একটা কাট করে দিই যাতে তুমি প্রত্যেক দিন এখানে খাইতে পারো। চলো আজকে উঠি। আচ্ছা উঠো, কুটটা দাও। আসো চলো। কি করে দিল?
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন? আরে আমার চিনবার পারতেছেন না? আরে আমি হইলাম সাগর রেন। চিনতে পারলাম না, আপনি মনে হয় রং নাম্বারে কল করেছেন। না না না, শুনেন না, আমি রং নাম্বারে ফোন দেই না কে। ওই যে মনে নাই আপনি রেস্টুরেন্টে আসছিলেন, তখন টিস্যুর মধ্যে নাম্বার লিখে দিয়েছিলেন, আমি ওই পাবলিক। আমি আপনারই ফোনের ওয়েট করছিলাম। আসলে কি খবর আপনার? হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন? আচ্ছা ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখা হবে। ওকে, বাই বাই। কয়টা বেজে গেছে, আজকে এখনো কল দিল না। সবসময় তো এই টাইমেই কল দেয়। ইস, তার উপরে ওর ঢাকাইয়া ভাষা, কি সুন্দর লাগে। কেমন জানি ওর কথা শুনলেই মনটা আনচান আনচান করতেছে। আমিও কি ঢাকাইয়া ভাষায় কথা বলা শুরু করছি? আমি তো ওরে প্রত্যেক দিন এই টাইমে ফোন দিই, উনি সব অপেক্ষা করতেছে, ওর একটা আমার ফোন দেওয়া দরকার না? আর তাছাড়া ওর মনটা তো আনচান করতেছে, আমিও একটু কথা কইলে আমার মনটাও ভালো থাকে। ওর একটা ফোন দিয়া দেখি কি করতেছে। আচ্ছা একটা ফোন দিই তো। আরে কল আসছে। হ্যালো। তোমার কলের, সরি আপনার কলেরই ওয়েট করতেছিলাম। আবার তুমি, আপনি কইতেছো কে? তুমি কইছো না, এটাই তো সুন্দর লাগতেছিল। তুমি কইছো এই ডাকটা না অনেক সুন্দর লাগে। আসলে আমরা দেখা কেন করছি না? শুনো, আমরা দেখা করব না কারণ স্পেশাল একদিন তোমাকে আমি আইতে কম, বুঝছো? ওই দিনকে যে কোনো একটা রেস্টুরেন্ট হোক, একটা পার্ক হোক, ওখানে তুমি আসবা। আসার পর তোমার সাথে আমি কিছু কথা কমু ওইদিনকে, এবং এই কথাগুলো তুমি ভাইবা ডিসিশন নিবা কি করবা, বুঝছো? এর লিগে তোমার লগে আমি দেখা করতেছি না। আর শুনো, তুমি না আর ঘন ঘন রেস্টুরেন্টে আইসো না, বুঝছো? রেস্টুরেন্টে জানোই তো আমি কাজের মধ্যে ব্যস্ত থাকি না, মানুষের সামনে তোমারে কি সময় দেওয়া যায়, বুঝো নাই? এই জন্য কই কি তুমি রেস্টুরেন্টে আর আসা দরকার নাই কে। তাহলে কি আমরা এর আগে আর দেখা করব না? না না, দেখা করা দরকার নাই কে। তো ওই যে আমি কইছি না, একটা দিন স্পেশাল ডে ওই দিনকে, বুঝছো? ওই দিনকে আমি তোমারে এমন একটা কথা কম, ওই কথাটার উপর ডিসিশন করবো তুমি কি করতে চাও, আর ওই দিনকে তোমার সিদ্ধান্ত নিব আমি, বুঝছো? আর তার আগে দেখা করা দরকার নাই, ওকে? তুমি আমাকে প্রপোজ করবা না? আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থাকো আমার হুলপুরে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে জান, হুলপুরে, বাই বাই। কি দোস্ত, তুমি দেশের বাইরে একা গেলা, আমার নিয়ে গেলা না? আমার তো একা ভাল লাগে না এই দেশ, আমার নিয়ে গেলে কি এমন ক্ষতি হইতো? আরে বুঝতেছো না কেন? তোমার তো নিতে চাই, আমি চাই তোমার ওই দেশে নিয়ে একবার সেটেল করে দেই, বুঝো নাই? সমস্যা নেই, প্যারা নিও না। সত্যি কইতাছে নিবা না? জানা তো ফোন আসছে তো। হ্যালো সাইমন। হ্যাঁ বলো। কোথায় তুই? আমি তো বাসার নিচে আছি। একটু শপিং এ যাব, আর তোর একটু সারাদিন আমাকে টাইম দেয়া লাগবে। আর সারা দিন কেন? তুমি তো আজীবনের জন্য তুমি আমাকে নিতে পারো। অবশ্য আমার তোকে একটা কথা বলার ছিল, বুঝতেছি না কিভাবে বলবো। আচ্ছা একটা কাজ কর, তুই সামনাসামনি আয়, তোকে সামনাসামনি আমি বলবো, কোনো সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, আসো তুমি বাসার সামনে আসো, তোমাকে আমি নিয়ে যাচ্ছি। আচ্ছা আয়। ওকে। তোমার নিয়ে আমি পারলাম না, আসো দেখি তোমার সেই পছন্দের মানুষটার জন্য কি কিনবা দেখি। পছন্দের খাবার ঠিক আছে তো? একদম ফুল ফাটাফাটি। তুই খাবার পাগল না, এই জন্য তোরে কইছি যে এই পছন্দের জায়গা তোরে খাওয়াই। ইস, তাড়াতাড়ি বাসাও যেতে হবে, বাসায় তো অনেক কাজ আছে। আচ্ছা শোন, তোকে একটা অনেক ইম্পর্টেন্ট কথা বলার ছিল। এখন তুই হালকা পাতলা জানিস, এটা আমি জানি। এখন আমি তোকে ক্লিয়ার করি, আমি একজনকে পছন্দ করি,
বেশ কয়েকদিন ধরে কথা হচ্ছে, কালকে আমার তার সাথে প্রথম দেখা। এখন আমি কিন্তু খুব এক্সাইটেড, আর আমি চাই আমার এই বিশেষ দিনটায় তুই অবশ্যই আমার সাথে থাকবি। আমি তোর মানে আচার আচরণ দেখে বুঝতে পারছি তুই কারো প্রেমে পড়ে গেছিস। আসলে সবচেয়ে বড় কথা কি জানিস, একটা বেস্ট ফ্রেন্ড আর একটা বয়ফ্রেন্ড কখনো এক জায়গায় থাকতে পারে না। জিনিসটার মধ্যে না অনেক ধরনের ঝামেলা তৈরি হয়। সবচেয়ে বেটার হয় তুই একাই দেখা কর, পরে এক সময় না হয় আমি পরিচয় হয়ে নিব। না, তুই আমার বেস্ট ফ্রেন্ড, ছোটবেলা থেকে একসাথে আমরা সব কিছু আমরা লাইফে শেয়ার করি। আমার লাইফের এত বড় একটা মোমেন্ট, প্রথম দিন আমি আমার পছন্দের একটা মানুষের সাথে দেখা করতে যাচ্ছি, তুই আমার সাথে যাবি না? প্লিজ প্লিজ তুই আমার আর প্যারা দিস না, আমি চাই বুঝছিস তুই ওর সাথে দেখা কর, পরে এক সময় না হয় আমার সাথে মৃত্যু হবে, টুডে টুমরো হবে না। আমি কিছু জানি না, মানে আমি কিচ্ছু জানি না। তুই কালকে সকাল শার্প 10 AM আমার সাথে থাকতেছিস, এছাড়া আমি আর কিছু শুনতে চাই না। আচ্ছা কোনোদিন কি তোর কথা না শোনা ছাড়া পারছি? আচ্ছা ঠিক আছে, সকালে আমাকে ফোন দিস, ওকে? আচ্ছা চল তোর বাসায় নামাই দিয়ে আসি। চল আয়, এমনি তো বাসায় অনেক কাজ আছে তাই না? তোর তো কাজ থাকে, তুই কি কাজ করস বুঝি তো বাসায়। না না, আল্লাহ দি মেয়েরা কি কাজ করে বুঝি না। ভাই এত ভালো ভালো জায়গা থাকতে, আমার রেস্টুরেন্ট থাকতে, আপনি এই যে পসা একটা বিলের পরে আমারে ডাকছেন, তার উপর আশেপাশে কোনো বাসা কমপ্লিট হয়নি, কি হয়েছে ভাই কোন তো? আরে সাগরেন তুমি বুঝতেছো না কেন? তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে, এই জন্য আমি নিলিবিলি জায়গায় নিয়ে আসছি, বুঝো নাই? ও এটা অবশ্য ঠিক ভাই, কোন তো? তুমি তো জানোই প্রণমী আর আমি একত্রে বড় হয়েছি, আর তাছাড়া আমরা খুব ভালো বন্ধু। শুধু তুমি জানো না প্রণমীকে আমি ভালোবাসি। আরে ভাই, যাকে আপনি ভালোবাসতেছেন সে তো আপনার ভালো বন্ধু, একটা ভালো বন্ধু ভালো জীবন সঙ্গী হইতে পারে, আপনি বইলা ফেলেন। আরে বুঝতেছো না কেন? আমি যদি ওখানে ভালোবাসার কথাটা বলি, আর তাছাড়া তো ও আমার ভালো বন্ধু, এই কথাটা শোনার পর যদি ও আমাকে দূরে ঠেলে দেয়, আমি তো ওরে ছাড়া থাকতে পারো না, তুমি ভালো করে জানো। এখন আমি কি করবো বুঝছো সাগরেন, কিছু খেলতেছে না মাথায়, কি করা যায় কত? ভাই হ্যাঁ একটা আইডিয়া আছে। কি আইডিয়া? আইডিয়াটা হইতেছে আপনি প্রতিদিন হ্যাঁ ভাবিরে নিয়ে আমার রেস্টুরেন্টে আসবেন, তারপর আমি কি করতেছি আপনি সরাসরি দেখা বুঝে ফেলবেন, আপনারা কিভাবে একখানে হন সেই ব্যবস্থা আমি করতেছি। গুড আইডিয়া। ই করি শোনো, তাহলে কাল আসি আর তারপরের দিন আরেকদিন যাব, ঠিক আছে? আমার রেস্টুরেন্ট আসার পর যেভাবে ভালো একটু প্লিজ। ঠিক আছে তাহলে ভাই, আচ্ছা ঠিক আছে, দোয়া করেন। এত সময় হয়ে গেল, 10-15 মিনিট ধরে ওয়েট করতেছি। শার্প 10-এ আসার কথা ছিল, আসলে খালি মজা বুঝাবো। আচ্ছা সাইমনকে একটা কল দিব, সাইমনও তো আসলো না। আচ্ছা একটু ওয়েট করা যাক। নাম্বার বন্ধ কেন? আচ্ছা টেক্সট করি মেসেঞ্জারে। আরো 10 মিনিট। আরে তুই চলে আসছিস দোস্ত, একদম পুরো পারফেক্ট টাইমে আসছিস। ও আমাকে 10 মিনিট টাইম দিয়েছে, 10 মিনিটের মধ্যে ও চলে আসতেছে, তুইও চলে আসছিস। উফ গুড, ভেরি গুড। এখন একটু ভালো লাগতেছে, তখন অনেক ভয় লাগতেছিল জানিস। সমস্যা নাই, আমি চলে আইছি না, আমি আবার টাইম মেনটেন করে চলি, বুঝছস? আচ্ছা কই তোর বয়ফ্রেন্ড কই, আর ওলে কি নিয়ে আইছস? কই দেখতাছি না যে কিছু। তুই এভাবে কেন কথা বললি? টোনটা খুব চেনা চেনা লাগতেছে না? এই তুই কি আমার সাথে ফাইজলামি করতেছিস? একদম কিন্তু খবর আছে তোর, ও আসুক তারপর তোকে মজা দেখাচ্ছি। আজকে ফার্স্ট ডে দেখে মজা নিচ্ছিস না, একদম খবর আছে তোর। ওয়েট, আজকে আমার দিনটা শেষ হোক। আচ্ছা ঠিক আছে, কই আইতাছে না তো, এখন আসতেছে না কেন? দেখ না কই আসার কথা না। হ্যাঁ আসতেছে, আমাকে একটু আগে লিখলো মাত্র 10 মিনিটের মধ্যে চলে আসতেছে, কাছাকাছি এসে পড়ছে মনে হয়। আর তুই এভাবে কথা বলবি না তো।
শোন 10 মিনিট কেন 10 ঘন্টায় 10 দিন 10 বছরে তোর বয়ফ্রেন্ড আইব না এখানে, বুঝছস? আমি যেটা কইলাম এইটাই। মানে আমি বুঝলাম না, কি বলতে চাস তুই? আসলে প্রণমী কি হয়েছে জানিস, আমি না তোকে অনেক ভালোবাসি, আর এই ভালোবাসার কথাটা না তোকে কখনো আমি বলতে পারি না। আর যে কণ্ঠ কথা শুনলি না, ওটা আমিই ছিলাম। আমি কখনো সাহস পাইনি তোকে ভালোবাসি এই কথাটা বলতে, কারণ তুই আমার অনেক কাছের বন্ধু ছিলি। তোরে যে এই ভালোবাসার কথাটা বলতে যায় যদি তুই কখনো আমার ভুল বুঝস, আর তাছাড়া যদি তোর সাথে আমার সম্পর্ক ভাঙে যায়, এই জন্যই না আমি ওর আশ্রয় নিয়ে তোর সাথে কথা বলছি, একমাত্র তোকে ভালোবাসাটা কথা বলার জন্য। আই লাভ ইউ, আমি তোর অনেক ভালোবাসি। তুই আমাকে ভালোবাসিস? আমার সাথে এতদিন তুই কথা বলছিস? এটাকে কি বলে জানিস? এটাকে ভালোবাসা বলে না, এটাকে চিটিং বলে। তুই লিটারালি আমার ইমোশনসের সাথে খেলছিস। এটাকে কোনোভাবেই ভালোবাসায় বলা যেতে পারে না। তুই যদি আমাকে ভালোবাসতি তাহলে খুব সুন্দর একটা জায়গায় আনতি, এনে আমাকে প্রপোজ করতি, নিজের মনের কথাগুলো বলতি, অবশ্যই আমি বুঝতাম, ওই ব্যাপারটাকে আমি মেনে নিতে পারতাম। এটা এখন আমার পক্ষে মানা খুবই কষ্টকর যে আমার বেস্ট ফ্রেন্ড আমার সাথে চিট করে অন্য একজন সেজে দিনের পর দিন কথা বলে, এখন এখানে এনে আজকে এন দ্য স্পট আমার মন ভেঙে বলতেছে ওটা আমিই ছিলাম, তুই চিট করছিস আমার সাথে। এটাকে ভালোবাসা বলে না। আমি প্লিজ প্লিজ, তোকে ভালোবাসি বিদায় তো বলছি বা এরকম করছি, তুই যদি রাগ করস তাহলে হবে ক। এই একটা কারণে তো আমি ভয় পাইছি বিদায়, যে তোর সাথে যখন বলবো তুই যদি রাগ করস, আমার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দাস, এজন্য তো এই অভিনয়টা করছি। প্লিজ, আমি তোর অনেক ভালোবাসি। তুই তোর সাথে আমার ভালোবাসার সম্পর্ক দিয়ে থাক, বন্ধুত্ব রাখা সম্ভব না। আর তুই তোর এই ফেস আমাকে নেক্সট টাইম দেখাবি না। প্রণমী, ভালো থাকিস। প্রণমী শোন। হ্যালো সাইমন, আমি প্রণমী। আসলে তোর সাথে আমার ইমিডিয়েটলি দেখা করাটা খুব দরকার ছিল। তুই কি আমাকে প্লিজ কিছুক্ষণ সময় দিতে পারবি কালকে? আসছো তুমি? কি ব্যাপার, ফোন করছিলা আর কি যেন বলতে চাইছিলা? আসলে সাইমন, আমি তোমার সাথে ওই দিনের ব্যাপার নিয়ে একটু কথা বলতে চাই। আচ্ছা বলো। আমি আমার ওই দিনের ব্যবহারের জন্য ফার্স্ট অফ অল তোমার কাছে লজ্জিত। সেকেন্ড থিং হচ্ছে, তুমি ওই দিন যেটা করেছো, একটা ছোট ভাইয়ের আশ্রয় নিয়ে যে তুমি আমাকে তোমার মনের কথাটা বলেছো, এটা যদি এভাবে না হয়ে তুমি নিজেও এসে বলতা তাহলেও সেটার গ্রহণযোগ্যতা ছিল, সেটা একটু অন্যরকম দেখাতো। আমার খারাপ লাগাটা ঠিক এখানেই ছিল, তুমি তোমার ছোট ভাইকে দিয়ে কেন? হ্যাঁ প্রণমী, আমি তোমাকে অনেক ভালোবাসি। এই ভালোবাসার কথাটা না অনেকবার বলতে চাইও না, সাহস পাইনি। কারণ কি জানো, তুমি আমার কাছের বন্ধু না, আর এই কথাটা শোনার পর যদি তুমি আমাকে দূরে ঠেলে দাও, আর আমার ভালোবাসার স্বার্থের জন্য তোমাকে আমি দূরে রাখতে পারবো না। এজন্য না সাহস পাইনি, আমি তোমাকে ভালোবাসি। এজন্য আমার ছোট ভাইয়ের আশ্রয় নিছি। আসলে পৃথিবীতে যদি বাবা মার পরে কেউ ভালোবেসে থাকে তাহলে সেটা তুমি সাইমন চৌধুরী। আমি এটা বুঝতে অনেক দেরি করে ফেলেছি। আমার নিঃসঙ্গতা, একাকিত্ব, এই কয়দিন তোমার সাথে আমার একদম দেখা হয়নি, কথা হয়নি, সব কিছুর মধ্য দিয়ে এটা আমি খুব সুন্দর করে রিয়েলাইজ করতে পেরেছি যে তোমাকে ছাড়া আমার পক্ষে থাকা সম্ভব না। আমি তোমাকে ভালোবাসি ঠিক ততটাই যতটা তুমি আমাকে ভালোবাসো। চলো আমরা সব কিছু ভুলে আবার নিউ করে স্টার্ট করি, নতুন করে সব কিছু।
আচ্ছা চলো, অনেক দিন ধরে ঘোরা হয় না, খাওয়া দাওয়া হয় না, চলো আজকে